হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল এক্সাম প্রিপারেশন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য একটা আপডেট নিয়ে এসেছি। সেটি হলো যে ইন্ডিয়ান রেলওয়ে গ্রুপ ডি এবং লোকো পাইলটের জন্য যে অ্যাপ্লিকেশন নিয়েছিল সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিন্তু আজকে থেকে দেখা যাচ্ছে। তো সেই স্ট্যাটাস আপনারা কিন্তু আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবেন। তো কী করে আপনি দেখবেন আজকে আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, যদি আপনি প্রথমবারের মতো আমার চ্যানেলটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনেতে ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট জানার জন্য। তো এবার দেখুন কীভাবে আপনি সেই স্ট্যাটাসটা দেখবেন। তো তার জন্য একটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়েও দেখতে পারেন। সবচেয়ে ভালো হবে গুগলে চলে যান, সেখানে গিয়ে আপনি সার্চ করুন আরআরবি। দেখুন আরআরবি, প্রথমে আরআরবি কলকাতা যে অপশানটা আছে সেখানে চলে যান, একটু ওয়েট করুন। দেখুন প্রথমেই যে ওয়েবসাইট লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটের লিঙ্কে চলে যান। এবারে আপনি তার অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা এবার চলে এলাম। এবার দেখুন এখানে কি বলা হচ্ছে, দ্য অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অফ ক্যান্ডিডেট অ্যাপ্লাইড এগেনস্ট CN2। এই CN2 ওইখানটায় কিন্তু দেখা যাবে গ্রুপ ডির অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। ওকে, এবার আপনি তারপরে যেটা আছে CN1, সেটা কিন্তু আপনি দেখতে পাবেন লোকো পাইলটের জন্য। তো ধরুন আমি CN1 এটাই আমি গ্রুপ ডির জন্য দেখব। তাহলে কি করবেন, এখানে ক্লিক অন দ্য অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লিঙ্ক, এখানে ক্লিক করব। এবার দেখুন আরেকটা পেজ খুলে যাবে। এবারে সেই পেজটা খুলে গেলে আমরা ক্যান্ডিডেট লগ ইন যে অপশানটা পাওয়া যাচ্ছে সেই ক্যান্ডিডেট লগ ইন অপশানটায় চলে যাব। এবার দেখুন এখানে সিলেক্ট ইউর আরআরবি টু লগ ইন, যে জোনে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেই জোনে চলে যান। দেখুন যেহেতু আমি কলকাতা জোনে চলে গেলাম। এবার দেখুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার, ডেট অফ বার্থ এবং একটা ক্যাপচার আপনাকে ফিল আপ করতে হবে, ক্যাপচার কোড। তারপর কি করতে হবে, লগ ইন করতে হবে, তাহলে আপনাকে তার স্ট্যাটাস দেখিয়ে দেবে। ঠিক আছে, তাহলে কি করবেন, প্রথমে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে যাবেন, গিয়ে তারপরে যে ইনস্ট্রাকশন দেবে সেই ইনস্ট্রাকশন মেনে আপনি তাদের লগ ইন করলে আপনাকে কি করবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এটা আপনি যদি এবং একটা ক্যাপচা কোড ফিল আপ করে যদি আপনি যখন লগ ইন করবেন তখন আপনাকে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। সেখানে স্ট্যাটাস অবশ্যই যদি আপনার অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্ট করা হয় তাহলে লেখা উঠবে যে আপনার অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো এইভাবে যারা লোকো পাইলটের জন্য অ্যাপ্লাই করেছিলেন তারাও এইভাবে লোকো পাইলটের জন্য করেছেন, তারা দেখে নেবেন। ঠিক আছে, তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুনবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।